সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাসাবাড়িতে বিভিন্ন রকমের অ্যাপ্লায়েন্স ব্যবহার করা হয়। এর ভিতরে উল্লেখযোগ্য একটি অ্যাপ্লায়েন্স হলো রেফ্রিজারেটর। আমাদের ম্যাক্সিমামের বাসাবাড়িতেই বর্তমানে এই রেফ্রিজারেটর বা ফ্রিজ রয়েছে। আজকের এই ভিডিওতে একটা রেফ্রিজারেটর 1 মাস চললে কি পরিমাণ বিদ্যুৎ বিল আসে এ নিয়ে আলোচনা করব। রেফ্রিজারেটর বা ফ্রিজ এর রেটিং মূলত সিএফটিতে প্রকাশ করা হয়। সিএফটি এর পুনরূপ হলো কিউবিক ফিট। 1 সিএফটি সমান ধরা হয় 28.31 লিটার। একটি ফ্রিজের অ্যাকচুয়াল বিদ্যুৎ বিল বের করতে হলে সর্বপ্রথম আপনার জানতে হবে কত সিএফটির ফ্রিজে কত ওয়াটের কম্প্রেসার থাকে। এই পুরো বিষয়টাই আমি বোর্ডে লিখে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে লাইক এবং কমেন্ট করে মন্তব্য জানাবেন। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জানব কত সিএফটির ফ্রিজে কত ওয়াটের কম্প্রেসার থাকে। এই জায়গায় আমি সিএফটি লিখলাম আর এ পাশে ওয়াট। 7.5 সিএফটি 70 থেকে 80 ওয়াট। 8.5 সিএফটি 80 থেকে 100 ওয়াটের হয়ে থাকে। 9.5 সিএফটি 100 থেকে 135 এবং 10.5 সিএফটি 135 থেকে 145 ওয়াট হয়ে থাকে। 11.5 সিএফটি 145 থেকে 165 ওয়াটের হয়ে থাকে। 12.5 সিএফটি 165 থেকে 180 ওয়াটের হয়ে থাকে। এরপরে 13.5 সিএফটি 180 থেকে 265 ওয়াটের হয়ে থাকে। এই রেটিংটা হলো ওয়াট আর এপাশে সেফটি। সিএফটি এর পুনরূপ হলো কিউবিক ফিট। এই ওয়াট হলো পাওয়ারের একক। সম্মানিত ভিউয়ার্স, আমরা 10.5 সিএফটির একটা ফ্রিজ 1 মাস চললে কি পরিমাণ বিদ্যুৎ বিল আসে এইটা বের করব। 10.5 সিএফটির ফ্রিজে 135 থেকে 145 ওয়াট। আমরা 145 ওয়াট ধরে নেব। যেহেতু 1 মাস বের করব, আমি সর্বপ্রথম একদিনের বিদ্যুৎ বিলটা বের করব, দেন 1 মাসেরটা বের করব। সম্মানিত ভিউয়ার্স, আর একটা বিষয় আপনার ধরে নিতে হবে, আপনার একটা ফ্রিজ ডেইলি কত ঘন্টা চলে। নর্মালি একটি নতুন ফ্রিজ 5 থেকে 6 ঘন্টা চলে থাকে। 3-4 বছর হওয়ার পরে 8 থেকে 9 ঘন্টা চলে। সেক্ষেত্রে আমরা 5 থেকে 6 ঘন্টা ধরে নেব। আমরা 6 ঘন্টা ধরে বিদ্যুৎ বিলটা বের করব। 145 ওয়াটের একটি ফ্রিজ প্রতিদিন 6 ঘন্টা চলবে। এই বৈদ্যুতিক পাওয়ারের সাথে এই ঘন্টা, এই সময় গুণ করলে হয় কিন্তু এনার্জি। যেহেতু আমি একদিন বের করব, 145 ওয়াট গুণন 6 ঘন্টা, এ জায়গা হয় 870 ওয়াট। তবে এটা ওয়াট আর হবে না, এ জায়গা হবে ওয়াট আওয়ার, কেননা এই পাওয়ারের সাথে সময় গুণ হয়েছে। আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট। আমাদের বাসাবাড়িতে কিন্তু আমরা ইউনিটে বিদ্যুৎ বিল পরিশোধ করে থাকি। আবার 1000 ওয়াট আওয়ার সমান সমান 1 কিলোওয়াট আওয়ার। আবার বলা হয় 1 ইউনিট সমান সমান 1 বটও বলা হয়, বোর্ড অফ ট্রেড ইউনিট। সেক্ষেত্রে আমরা পাইলাম একদিন চললে 870 ওয়াট আওয়ার। এ জায়গায় কিন্তু 870 ওয়াট আওয়ার কিলোওয়াট আওয়ারে কিন্তু হয় নাই। আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট। যখন আমরা 30 দিয়ে গুণ করব তখন আমরা কিলোওয়াট আওয়ারটা পেয়ে যাব। 870 গুণন 30, এর যেটা পাবো এটা হবে ওয়াট আওয়ার, দেন আমরা কিলোওয়াটে কনভার্ট করে নেব। এ জায়গায় 26,100 ওয়াট আওয়ার। এখন আমরা জানি 1000 ওয়াট আওয়ার সমান 1 কিলোওয়াট আওয়ার। আমরা 1000 দিয়ে ভাগ দেব ওয়াট আওয়ার। এখানে 26.1 কিলোওয়াট আওয়ার হয়। আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট। ওয়াট, কিলোওয়াট, মেগাওয়াট, টেরাওয়াট, গিগাওয়াট এগুলো পাওয়ারের ইলেকট্রিক্যাল একক। 26.1 কিলোওয়াট আওয়ার সমান 26.1 ইউনিট। আমি 26 ইউনিট ধরে নিলাম। সম্মানিত ভিউয়ার্স,
এখন আপনার ইউনিটের প্রাইস যেমন হবে 26-এর সাথে ওইটা গুণ দিলে বের হয়ে যাবে। তবে এই ইউনিটের প্রাইসটা ডিপেন্ড করে কিছু রেঞ্জের উপরে। আমি জায়গায় ভাগটা লিখে দিচ্ছি। 0 থেকে 75 ইউনিট হলে পার ইউনিট ধরা হয় 4 টাকা 19 পয়সা এবং 76 থেকে 200 ইউনিট হলে পার ইউনিট ধরা হয় 5 টাকা 72 পয়সা এবং 201 থেকে 300 ইউনিট হলে পার ইউনিট ধরা হয় 6 টাকা। 301 থেকে 400 ইউনিট এর পার ইউনিট ধরা হয় 6 টাকা 34 পয়সা এবং 401 থেকে 600 ইউনিট পর্যন্ত ধরা হয় 10 টাকা এবং 600 ইউনিটের উপরে ধরা হয় 11 টাকা। সম্মানিত ভিউয়ার্স, বিভিন্ন ডিস্ট্রিবিউশন কোম্পানিতে বিভিন্ন রকমের রেট রাখা হয়। 0 থেকে 75 ইউনিট এটাকে বলা হয় লাইফ লাইন। 76 থেকে 200 ইউনিট এটাকে বলা হয় প্রথম ধাপ। 201 থেকে 300 ইউনিট এটা বলা হয় আবাসিকের দ্বিতীয় ধাপ। 301 থেকে 400 ইউনিট আবাসিকের তৃতীয় ধাপ এবং 401 থেকে 600 ইউনিট চতুর্থ ধাপ এবং 600 ইউনিটের উপরে পঞ্চম ধাপ। আমি এ জায়গায় 4 টাকা 19 পয়সা দিয়ে গুণ করলাম, এ জায়গায় 109 টাকা। সম্মানিত ভিউয়ার্স, সেক্ষেত্রে বুঝতে পারলেন 10.5 সিএফটির একটি ফ্রিজ 1 মাস চললে 109 টাকা বিল আসতে পারে। তবে এটা একটু কম বেশি হতে পারে। এ জায়গায় আমি যে ঘন্টাটা ধরে হিসাব করছি 6 ঘন্টা এবং অড যে ধরছি, অডটা কিন্তু অ্যাভারেজে একটু বেশি ধরা হয়েছে। আমাদের বাসাবাড়িতে যে ফ্রিজগুলো ব্যবহার করা হয় এর ম্যাক্সিমাম অড হয় 100 ওয়াট পর্যন্ত এবং এই যে 6 ঘন্টা ধরা হয়েছে এর থেকে কম বেশি হতে পারে। তবে বিদ্যুৎ বিল বের করার প্রসেস এরকম। সম্মানিত ভিউয়ার্স, আপনার আগে বাসাবাড়িতে যে লোডগুলো আছে প্রত্যেকটার রেটিং আপনার জানতে হবে। নর্মালি আমরা ধরে থাকি 4 ফুটি টিউবলাইটকে ধরে থাকি 40 ওয়াট, 2 ফুটি টিউবলাইটকে ধরে থাকি 20 ওয়াট, সিলিং ফ্যানকে ধরা হয় 80 ওয়াট এবং যে ওয়াল ফ্যান থাকে বা টেবিল ফ্যান থাকে এগুলোকে ধরা হয় 60 ওয়াট এবং আমাদের যে ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প বা এনার্জি সেভিং ল্যাম্প বা এলইডি লাইট যেগুলো ব্যবহার করি প্রত্যেকটার কিন্তু নিজস্ব রেটিং আছে। এগুলোর ওয়াট জানলে এইভাবে ক্যালকুলেশন করে আপনি বের করতে পারেন। এই 109 টাকার সাথে আপনার বাসাবাড়িতে অন্য অন্য যে লোডগুলো আছে এই লোডগুলোর বিদ্যুৎ বিল যোগ হওয়ার পরে যা হবে তার 5% ভ্যাট দিতে হয়, যে ভ্যাটটা আপনার ধরা হয় মিটার ভাড়া এবং ট্রান্সফরমার ভাড়া। সম্মানিত ভিউয়ার্স, আর একটা বিষয় খেয়াল করবেন, আমাদের আবাসিক বাসাবাড়িতে স্যাংশনাল লোড বা অনুমোদিত লোড হলো 2 কিলোওয়াট। 1 কিলোওয়াটের ডিমান্ড চার্জ ধরা হয় 30 টাকা। তবে এটা কিছুদিন আগেও 25 টাকা ছিল, রিসেন্ট 30 টাকা হয়েছে। এখন যেহেতু 2 কিলোওয়াট অনুমোদিত সেক্ষেত্রে ডিমান্ড চার্জ হবে 60 টাকা এবং বাণিজ্যিক লাইনগুলোতে স্যাংশনাল লোড থাকে 3 কিলোওয়াট। পার কিলোওয়াট ডিমান্ড চার্জ ধরা হয় 30 টাকা। সেক্ষেত্রে আপনার টোটাল যে টাকা আসবে তার 5% হবে ব্যাট, এর সাথে ডিমান্ড চার্জ অ্যাড হবে, টোটাল মিলিয়ে আপনার বিদ্যুৎ বিলটা হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি একটা ফ্রিজে কত টাকা বিদ্যুৎ বিল আসে পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। পরবর্তীতে কোন টপিকসের উপরে ভিডিও তৈরি করলে আপনাদের সুবিধা হবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ধন্যবাদ সবাইকে।